ini mar আকাশ থেকে বিমান যেতে ছিল ভাই সামনে মনে বসে সামনে মনে হইব বিদেশ তো মনে করছো আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা অ্যাঙ্কার সাউন্ডকোর ফ্লায়ার 2 স্পিকারটি পারচেস করতে চান তারা অবশ্যই আমার এই রিভিউটি আপনারা দেখে নেবেন। আমরা এটার ফিচার এবং সব কিছু নিয়ে ওভারঅল ওয়াটার টেস্ট করব এবং এটি আনবক্স করব। এতে আছে ব্লুটুথ 5.0 অ্যান্ড এটা IPX7 অ্যান্ড 360 ডাউন সাউন্ড প্রোভাইড করে অ্যান্ড ইনক্রেডিবল ইমার্সিভ সাউন্ড প্রোভাইড করতে সক্ষম। আমরা সব রকম টেস্ট অলরেডি করেছি, তারপরে আপনাদেরকে একবার আনবক্স করে আমরা দেখাচ্ছি। এতে আছে USB Type-C পোর্ট এবং একটি কেবল দেওয়া আছে। আর মূলত স্পিকার এইগুলাই আর কি। এই স্পিকারটি সব মিলিয়ে 20 ওয়াটের, আর এতে বেজের যে ডিপ্যাগ্রাম ওটিও আছে এবং এতে বেজ বাটন আছে। এখানে সব রকম বাটন পেয়ে যাবেন। তো এখানে অক্সিলারি পোর্ট নেই এবং USB পোর্ট নেই। বক্সটি খুব সুন্দর এবং সিম্পল অ্যান্ড মিনিমালিস্টিক অ্যান্ড দেখতে খুবই গর্জিয়াস। স্পিকারটির মেইন ফিচার হলো একটি বিট সেন্সিং লাইট, যা একদমই গর্জিয়াস, যা আপনাকে মুগ্ধ করবে। প্রচুর বৃষ্টির মধ্যে প্রায় 1 ঘন্টা স্পিকারটি ভিজার পরও তেমন কোনো প্রবলেম দেখা দেয়নি। বলা যায় পুরোপুরি ওয়াটারপ্রুফ একটি স্পিকার। আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব